हेलो माय डियर स्टूडेंट, वेलकम टू ऑल ऑफ यू इन माय ट्यूटोरियल चैनल। तुम्हारे सबाई के आमार ऑनलाइन ट्यूटोरियल चैनले स्वागत। डियर स्टूडेंट, आज के आमरा आबार पढ़ब क्लास टू इंग्लिश लेसन टू माय फैमिली। दुई नम्बर पार्ट, नाम हलो माय फैमिली। आज के आमरा चतुर्थ दिन पढ़ब। आमरा आरो तीन दिन पढ़े नियेछि ए लेसनटी। आज के आम्रा एक्टी सुंदर एक छोरा पढ़ब, राइम। छोरा माने राइम। नाम हलो वन लिटिल टू लिटिल। आर पढ़ब लेटर दिए वार्ड एवं सेंटेंस बनाब। लेटर लेटर बोलते ए बी सी डी आम्रा शिखेछिलाम। ए बी सी डी एगुली हलो लेटर। एक एक हलो लेटर। एक एक अक्षर बा लेटर दिए आम्रा वार्ड बनाब। वार्ड बोलते सेंटेंस, सरि वार्ड बोलते शब्द। आम्रा शब्द बनाब एवं आबार सेंटेंसो बनाब। वार्ड दिए सेंटेंस आमरा बनाब। चलो शुरू कर दिए, लेट्स स्टार्ट। आज के पृष्ठा नम्बर हलो 35 होते 37। ये हलो तुम्हारे 35 पेज। प्रथम ऊपर देखते लिखा आखने लेट्स रिसाइट। लेट्स बोलते चलो, रिसाइट आवृत्ति करी और अथवा सिंग गाई। लेट्स रिसाइट चलो आवृत्ति करी और सिंग बा गान गाई। क्या चाहने वन लिटिल टू लिटिल। वन लिटिल टू लिटिल ये हलो एक राइम्स। राइम माने छोरा। एखन आमरा नीचे देखते पाच्छि बच्चारा कि सुंदर करे गान गे गे खेलछे। ये छोराटी तारा गान गे गे खेलछे। आमरा देखे नि छोराटी, एखन आमरा पढ़बो सबाई मिले। कि बोलेछे वन कि बोले चे देखे नहीं। प्रथम वन लिटिल टू लिटिल थ्री लिटिल इंडियंस। इंडियंस बोलते भारतीय। इंडियंस बोलते भारतीय। वन लिटिल एक छोटो बच्चा, एखाने छोटो बच्चार कथा बला हुआ। टू लिटिल दुटो छोटो बच्चा बा थ्री लिटिल तीन टी छोटो बच्चा। आमरा सबाई इंडियंस भारतीय। फोर लिटिल फाइव लिटिल सिक्स लिटिल इंडियंस। चार जन पाँच जन छ जन आमरा सबाई इंडियंस माने भारतीय। सेवेन लिटिल एट लिटिल नाइन लिटिल इंडियंस। सात जन आठ जन नौ जन बा एरकम आमरा सबाई इंडियंस। टेन लिटिल इंडियन बॉय। टेन लिटिल दस टी इंडियन बॉय बालक बोलते छेलेदेर कथा बोझाना हयेछे। एगुली एकटु सुंदर करे मिलानोर जोन्नो एगुलो बोलेछे। ओखाने आमरा सबाई पढ़ब। वन लिटिल टू लिटिल थ्री लिटिल इंडियंस। फोर लिटिल फाइव लिटिल सिक्स लिटिल इंडियंस। सेवेन लिटिल एट लिटिल नाइन लिटिल इंडियंस। टेन लिटिल इंडियन बॉयज। आबार पढ़ब। One little, two little, three little Indians. Four little, five little, six little Indians. Seven little, eight little, nine little Indians. Ten little Indian boys. তোমরা সুন্দর করে কয়েকবার এটি পড়বে, চলাটি পড়বে এবং সবাই শিখবে। এবং না দেখে বা দেখে একটি সুন্দর করে ছোট অডিও রেকর্ডিং বা ভিডিও রেকর্ডিং বানাবে এবং দেখবে তোমরা ঠিক মতো বলতে পারছো কি, বা হাতের আঙুল দিয়ে দিয়ে বলবে। এভাবে বলবে ওয়ান লিটিল টু লিটিল থ্রি লিটিল ইন্ডিয়ানস ফোর লিটিল ফাইভ লিটিল সিক্স লিটিল ইন্ডিয়ানস সেভেন লিটিল এইট লিটিল নাইন লিটিল ইন্ডিয়ানস টেন লিটিল ইন্ডিয়ান বয়েজ। এভাবে সুন্দর করে আঙুল দিয়ে দিয়ে মিলিয়ে মিলিয়ে তোমরা ছড়াটি পরে একটি ভিডিও রেকর্ডিং বা অডিও রেকর্ডিং বানাবে। আমরা দেখে নিই তারপরে কী আছে। তারপরে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ইলেভেন নম্বর কোয়েশ্চেন লেখা আছে লেটস লার্ন। চলো শিখি। লার্ন বলতে শিখি। লেটস লার্ন নাম্বার নেম। আমরা এখন নাম্বারের অনেকগুলি নাম্বার আছে, এক দুই ওয়ান টু, এগুলি হলো নাম্বার। এগুলির নাম আমরা শিখব। লেটস লার্ন নাম্বার নেমস। সে তারপর বলবো ট্রেস। সে ট্রেস অ্যান্ড রাইট। এবং আমরা ট্রেস দেব এবং রাইট আমরা আবার লিখব, কপিতে লিখব। একটি ডট ডট লাইন দেওয়া আছে ওয়ান, তারপরে আমরা আবার দাগ দেব।
এই প্রথমে যে ডট ডট দেওয়া আছে এটির উপরে আমরা ট্রেস করা আছে, আমরা এটির উপরে আমরা লিখব। প্রথমে দেখতে পাচ্ছি একটা লেখা আছে, দেখতে পাচ্ছি একটি অ্যাপেল মানে ওয়ান, এখানে আমরা ওয়ান লিখব। তারপর দুইটি আছে ব্যানানা, ব্যানানা মানে কলা, এটি হলো টু, এখানে আমরা টু লিখব। তারপর আছে এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যারট, ক্যারট মানে গাজর আছে, থ্রি, কয়টা আছে, থ্রি আছে। তারপর দেখতে পাচ্ছি ক্যাবেজ, বাঁধাকপি চারটে আছে মানে ফোর। তারপর এখানে দেখতে পাচ্ছি এটি হলো ডালিম, দেখতে মনে হচ্ছে ডালিম মানে পমগ্রানেট আছে, ফাইভ আছে। তারপর নিচে আমরা দেখতে পাচ্ছি ব্যাং মানে ফ্রগ, ফ্রগ কয়টি আছে, সিক্স আছে। তারপর নিচে দেখে নিই ফ্রগের পরে কী আছে, ফ্রগের পরে এটি কি দেখতে পাচ্ছি না ভালো মতো, এটি একটি ব্যাগ মনে হচ্ছে, রেড কালারের ব্যাগ, তো ব্যাগ আছে সেভেন ব্যাগ। তারপর লিফ বলতে পাতা আছে এইট, তারপর বার্ড বলতে পাখি আছে নাইন, তারপর বল আছে টেন। তার মানে আমরা কী শিখতে পেলাম, আমরা ওয়ান থেকে টেন পর্যন্ত আমরা নাম্বার শিখতে পেলাম। আমরা নাম্বারগুলো একবার পড়ে নেই, ওয়ান থেকে টেন পর্যন্ত কী কী নাম্বার ছিল, ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন, বা বলতে পারবো ওয়ান জিরো টেন, ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন। আর এখানে আমরা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স এবং এভাবে আমরা টেন পর্যন্ত বইয়ের মধ্যে লিখবো এবং কপিতেও লিখবো। তারপর দেখে নিই তারপরে কী আছে, নিচে বলা হয়েছে কোয়েশ্চেন নম্বর টুয়েলভে কী বলা হয়েছে একটু বড় করে নেই। কোয়েশ্চেন নম্বর টুয়েলভে বলা হয়েছে লিসেন, লিসেন মানে শুনো, অ্যান্ড রিপিট, এবং রিপিট বলতে তোমরাও করো, লিসেন অ্যান্ড রিপিট, দেন ট্রেস, তারপরে লেখাগুলির উপরে ট্রেস করো, লেখাগুলি ভালো করে লক্ষ্য করো, অ্যান্ড রাইট, তারপর লিখো। কী কী আছে এখানে, এখানে আছে ওয়ান ওয়ান এলেভেন, ওয়ান টু টুয়েলভ, ওয়ান থ্রি থার্টিন, ওয়ান ফোর ফোরটিন, ওয়ান ফাইভ ফিফটিন, ওয়ান সিক্স সিক্সটিন, ওয়ান সেভেন সেভেনটিন, ওয়ান এইট এইটিন, ওয়ান নাইন নাইনটিন, টু জিরো টোয়েন্টি। তারপর তোমরা এখানে ওয়ান ওয়ান এলেভেন লিখবে, ওয়ান টু টুয়েলভ লিখবে, এভাবে তোমরা সবগুলি লিখবে টোয়েন্টি পর্যন্ত। এখানে তোমরা আরেকবার লিখবে না, দেখে ওয়ান এলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন। তোমরা যখন পড়বে ছাত্ররা, তোমরা এভাবে পড়বে প্রথম থেকে ওয়ান ওয়ান এলেভেন, ওয়ান টু টুয়েলভ। আরেকটা জিনিস তোমরা খেয়াল রাখবে, এখানে আমরা থার্টিন থেকে নাইনটিন পর্যন্ত যখন বলবো আমরা টিন, টিন কথাটি ভালো করে বলবো, টি ডাবল এন টিন, ওয়ান থ্রি থার্টিন, ওয়ান ফোর ফোরটিন, অনেকে বলে দেয় থার্টি ফোরটি, ওয়ান ফাইভ ফিফটি, এরকম বলে দেয় ফিফটিন, আর ফিফটিন সিক্সটিন। এখানে থার্টিন থেকে নাইনটিন পর্যন্ত সবগুলি নাম্বারের শেষে তোমরা ভালো করে একটু জোর দিয়ে বলবে টিন, ওয়ান থ্রি থার্টিন, ওয়ান ফোর ফোরটিন। তাহলে আমরা আজকে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত আমরা নাম্বার কপিতে লিখবো এবং বইয়ের মধ্যে ট্রেস করে আমরা রাইট করবো, মানে লিখবো। ট্রেস বলতে এখানে ডট ডট দেওয়া আছে, এগুলোকে ভালো করে আমরা লক্ষ্য করবো, দেখবো এই ট্রেসের উপরে আমরা রাইট করবো, লিখবো। তারপর এখানে আমরা আবার লিখবো। তারপর দেখে নিই কী আছে এখানে, এখানে বলা হচ্ছে কোয়েশ্চেন নম্বর থার্টিনে জয়েন দি ডটস, ডটস বলতে আমরা একটা প্রজাপতির মধ্যে অনেকগুলি ফোঁটা দেখতে পাচ্ছি, এগুলিকে বলা হয়েছে ডটস, জয়েন দি ডটস, এই ডটসগুলি আমরা লাগাবো, জয়েন জয়েন করবো বলতে লাগাবো, অ্যান্ড এবং কালার, কালার দি পিকচার, পিকচার বলতে ছবিটি, দি পিকচার ছবিটি, আর শুধু একা একা পিকচার বলতে ছবি, দি পিকচার মানে ছবিটি, ছবিটিকে আমরা কালার করব, অফ দি বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের মানে প্রজাপতির, জয়েন দি ডটস অ্যান্ড কালার দ্য পিকচার অফ দি বাটারফ্লাই। তাহলে এখানে একটা বাটারফ্লাই আমরা দেখতে পাচ্ছি, এই বাটারফ্লাইটিকে সুন্দর করে আমরা যে এগুলি আছে ডটগুলি আছে আমরা সুন্দর করে এগুলিকে আমরা জয়েন করব, তারপর শেষে আমরা এটিকে কালার করবো, তোমরা সুন্দর করে কালার করবে, তারপর ছবিটি দেখবে তোমাদের কালারটি কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে। আমরা দেখে নিই তারপরে কী আছে, কোয়েশ্চেন নম্বর ফোরটিনে কী বলা হয়েছে, কোয়েশ্চেন নম্বর ফোরটিনে বলা হয়েছে ল্যাটস, চলো বি ফ্যামিলিয়ার উইথ ল্যাটার্স, আমরা অক্ষরের সঙ্গে পরিচিত হই, ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার বলতে পরিচিত হওয়া,
लेट्स बी फैमिलियर चलो परिचित हई विथ लेटर्स अक्षर संगे वर्ड्स शब्द संगे एंड एवं सेंटेंस वाक्य संगे तो क्यों देखते पेलम देखते पेलम लेटर्स पेल देखते पेलम लेटर्स लेटर्स तरपर आज वर्ड्स तरपर आज सेंटेंस देखते लेटर्स लेटर्स बोलते कि एबीसीडी शिखे ए हईते एकदम जेड पर्त छब्बीस अक्षर आज एक एक अक्षर के बला है लेटर एगुलि कि लेटर ए एक लेटर बी एक लेटर एखे बक्सर मध्य अनेकगुलि लेटर आरपर वार्ड एखे एक कथा बोले वार्ड एखे देखें सीओडब्ल्यूएस काउज सीओडब्ल्यूएस एखे कयटी आज लेटर चार्ट लेटर चार्ट लेटर एक हलो सी एक ओ एक डब्ल्यू एक एस चार्ट लेटर एक संगे मिले कि एक वार्ड हो जो कैकटी लेटर एक संगे मिले एवं मिले जे जिनिसटी है एटर जो एक अर्थ थे तक ये हलो एक वार्ड एखे सी सीओ डब्ल्यू एस काउस काउजर एक अर्थ आ गुरुगुलि गाभीगुलि तर मैंने काउज हलो एक लेटर तरपर आप शिखब आज के सेंटेंसो शिखब सेंटेंसो शिखब हमें तुम्हारे बल आई तपर बल इ ए टी इट आई इट रईस आर आई सीई रईस एखे एक लेट वार्ड एखे एक वार्ड आर आई सी रईस मैं चाल भात आई आई इट रईस हमें भात खाई एखे आई निजे एक वार्ड आई एका एका एक वार्ड कारण आयर एक अर्थ आज आई मैं हमी और इट एक वार्ड इट मैं खाई एक अर्थ आज रईस बोलते चाउल भात एखे तीन वार्ड एक संगे मिले कि एक सेंटेंस होता आज के शिखल लेटर्स वार्डस और सेंटेंस एन के बक्सर मध्य ये सबगुली लेटर नाम बोलते हमें बोलते परि कि एक बार देखे नहीं बोलते परि कि तुम्हरा चेष्टा कर तुम्हारा नाम बोलते पारो कि ना लेटरगुलिर ये हलो तुम्हारा आगे बोले दौ एटी हलो सी तरपर एच तरपर ए तारपर भि तारपर इ तारपर एन तारपर डब्ल्यू तारपर एस तारपर एम तारपर डी तारपर ओ तारपर यू तारपर जी तारपर के तारपर टी तुम्हारा एभावे चेष्टा करो तुम्हारा सबगुली अक्षर तारातारी बोलते पारो कि ना सी एच ए भि इ एन डब्ल्यू एस एम डी ओ यू जी के टी एभावे तुम्हारा तारातारी बोलते पारो कि ना तुम्हारे प्रैक्टिस करते हैं एखाने एक ऑडियो रेकर्डिंग कर देखो तुम्हारा बोलते पारछो कि ना नीचे बला होच्छे दीज आर लेटर्स ये बक्सर मध्य जगह आगू हलो लेटर्स मैं अक्षरगुली एगुलि हलो सब अक्षर लेटर्स दीज आर लेटर्स दीज आर लेटर्स ओगुलि एगुलि अक्षर तरपर नीचे नीचे देखते लिखा सीओ डब्ल्यू एस काउज एखे आ सी तरपर ओ आ डब्ल्यू आस आ चार्ट लेटर एक संगे मिले कि काउज काउज तरपर देखे नहीं तरपर एखे लेखा एच एन एस हैंस हैंस क्या आज एच तरपर इ एच इ एन एखे नहीं लिखे एन एच इ एन एस हैंस एखे चार्ट लेटर एक संगे मिले कि एक वार्ड हो हैंस एखे आज डी यू सी के एस डी यू सी के एस एखे पाँच टी लेटर पाँचटी लेटर एक संगे मिले एक वार्ड होने आज पाँच टी लेटर जिओ ए टी एस गुड्स गुड्स हल एक लेटर तर मैंने कयटी लेटर कयटी पेलम गुड्स हल एक वार्ड एखे हमें चार्ट वार्ड पे कारण एखे काउज एक वार्ड हैंस एक वार्ड एखे काउज एक वार्ड हैंस एक वार्ड डक्स एक वार्ड गुड्स एक वार्ड एखे चार्ट वार्ड आने काउर एक अर्थ आ काउ मान गाभी हैंसर अर्थ आ मान मुरगी डक्सर एक अर्थ आ मान हाँस
গোটস একটি অর্থ আছে, গোটস হলো ছাগল। এই সবগুলি ওয়ার্ডের একটি অর্থ আছে, সেই কারণে এই সবগুলি ওয়ার্ড কী হয়েছে, একটি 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 করে সবগুলি লেটার এই ওয়ার্ড এগুলি ওয়ার্ড হয়েছে যেহেতু এগুলির একটি অর্থ আছে। তারপর নিচে আমরা দেখে নিই, এখানে বলা হয়েছে দিজ আর ওয়ার্ডস, দিজ আর ওয়ার্ডস, এগুলি ওয়ার্ডস মানে শব্দ। আর আমরা শিখেছি কী কারণে শব্দ, চারটি ওয়ার্ড চারটি লেটার যখন একসঙ্গে মিলেছে, চারটি লেটার বা অক্ষর তখন একটি অর্থ হয়েছে। চারটি লেটার মিলে কী হয়েছে, গাবি মানে একটি অর্থ হয়েছে, সেই কারণে কাউস হলো একটি ওয়ার্ড। এখানে আবার একটি দুইটি তিনটি চারটি মিলেছে, এখানে একটি দুইটি তিনটি চারটি পাঁচটি, এখানে পাঁচটি মিলেছে, পাঁচটি লেটার মিলে একটি ওয়ার্ড হয়েছে কারণ এটির একটি অর্থ আছে, GOATS, এটির একটি অর্থ হলো ছাগল, গোটস। তারপর নিচে দেখে নিই, নিচে আমরা দেখে নিই নিচে কী আছে, নিচে এখানে লেখা আছে মিনা হ্যাজ সাম হ্যান্ডস অ্যান্ড ডাকস অ্যাট হোম, মিনাদের বাড়িতে কতগুলি মুরগি এবং হাঁস আছে। মিনা হ্যাজ সাম হ্যান্ডস অ্যান্ড ডাকস অ্যাট হোম, এই সম্পূর্ণ এখানে কয়টি হয়েছে, এখানে ওয়ার্ড একটি ওয়ার্ড দুইটি তিনটি চারটি পাঁচটি ছয়টি সাতটি আটটি, এখানে আটটি ওয়ার্ড একসঙ্গে মিলেছে, আটটি ওয়ার্ড একসঙ্গে মিলে একটি অর্থ হয়েছে। কি অর্থ হয়েছে, মিনাদের বাড়িতে মুরগি এবং হাঁস আছে, মিনাদের বাড়িতে মুরগি এবং হাঁস আছে, সবগুলি ওয়ার্ড একসঙ্গে মিলে একটি অর্থ হয়েছে, সেই কারণে এখানে বলেছে দিস ইজ এ সেন্টেন্স, দিস ইজ এ সেন্টেন্স, ইহা একটি বাক্য। তার মানে আমরা কি দেখতে পেলাম, এটি হলো একটি বাক্য কারণ নিচে বলে দিয়েছে দিস ইজ এ সেন্টেন্স, ইহা একটি বাক্য। তার মানে কয়েকটি ওয়ার্ড যখন একসঙ্গে মিলে একটি অর্থ প্রকাশ করে তখন আমরা সেই লাইনটিকে বলবো একটি সেন্টেন্স, এটি হলো একটি সেন্টেন্স, মিনা হ্যাজ সাম হ্যান্ডস অ্যান্ড ডাকস অ্যাট হোম। আমরা দেখে নিই তারপরে কী আছে, নিচে নিচে আছে এখানে লেটস মেক, চলো তৈরি করি, লেটস মেক সাম ওয়ার্ডস, সাম বলতে কতগুলি ওয়ার্ডস শব্দ, কতগুলি শব্দ তৈরি করি, চলো কতগুলি শব্দ তৈরি করি, লেটস মেক সাম ওয়ার্ডস উইথ দি লেটার্স গিভেন বিলো, নিচে যে অক্ষরগুলি দিয়েছে বা লেটারগুলি দিয়েছে এগুলি দিয়ে আমরা কতগুলি ওয়ার্ড তৈরি করি। নাও এখন ট্রাই টু মেক সেন্টেন্সেস উইথ দিজ ওয়ার্ডস, এই ওয়ার্ডসগুলি দিয়ে তুমি শব্দ তৈরি করার চেষ্টা করবে, কতগুলি বাক্য বানাবার চেষ্টা করবে। আমি একটি বাক্য বানিয়ে দেখিয়ে দেব এবং কয়েকটি ওয়ার্ড বানাবো, তোমরা দেখে নিও। যদি এখানে লেখা আছে আই, আমি আগেই বলেছিলাম আই একা একা আই হলো একটি লেটার, আবার আইকে একটি ওয়ার্ডও বলতে পারবো কারণ আইয়ের একটি অর্থ আছে, তাই আমি লিখে নিলাম আই আই, এটি হলো আই। তারপর যদি আমি এখন এই জি আর ও একসঙ্গে মিলিয়ে লিখি, একটু বড় করতে হবে, এখন যদি আমি জি আর ওকে একসঙ্গে মিলিয়ে লিখি তো কী হবে, জি ও গো। তারপর যদি আমি এই এস এসকে এস, তারপর এখানে তো সি দেখতে পাচ্ছি না, যদি এইচ ও দেখ এইচ ও এম ই, হ্যাঁ আমি এস লিখব না, আমি লিখে নিলাম, আমি লিখে নিলাম প্রথম এইচ, এইচ লিখে নিলাম এইচ, তারপর আবার এই ওটিকে লিখে নিলাম ওটিকে ও, তারপর আমি লিখে নিলাম এম এম কে, তারপর লিখে নিলাম আমি ইকে, তো কী হলো আই গো হোম, কী হয়েছে আই গো হোম। আমি কয়টি লিখেছি, তিনটি আমি ওয়ার্ড লিখেছি, আমি নিচে একটু মুছে নিই এগুলি, আমি এখানে কয়টি লিখেছি,
এখানে এটি হলো একটি ওয়ার্ড, এটি হলো একটি ওয়ার্ড, এটি হলো একটি ওয়ার্ড। কয়টি ওয়ার্ড হয়েছে? তিনটি ওয়ার্ড হয়েছে। এই তিনটি ওয়ার্ড আমি এই বাক্সর মধ্যে যে লেটারগুলি আছে এই লেটারগুলির সাহায্য নিয়ে আমি লিখেছি, এই তিনটি ওয়ার্ড লিখেছি। একটি হলো আই, একটি হলো গো, একটি হলো হোম। তখন আমি একসঙ্গে কি বলতে পারবো? আই গো হোম, এইচ ও এম ই, আই গো হোম। কি হলো? আই গো হোম, এটি হলো একটি সেন্টেন্স। তার মানে প্রথম আমি এই বাক্স হইতে কি করেছি, বাক্স হইতে আমি তিনটি ওয়ার্ড বানিয়েছি, একটি হলো আই, একটি হলো গো, একটি হলো হোম। এখন তিনটি ওয়ার্ডের মিলে কি হয়েছে? আই গো হোম, আমি ঘরে যাই, এটি হলো একটি সেন্টেন্স। তোমরাও এভাবে চেষ্টা করবে আর অনেকগুলি ওয়ার্ড মিলিয়ে মিলিয়ে এভাবে সেন্টেন্স বানাতে পারো কি না। আই গো হোম, আমি ঘরে যাই। তোমরা অন্য কিছু লিখতে পারবে, আই গো টু স্কুল, বা এখানে স্কুল হলে এস সি এইচ লাগবে, সি এখানে নেই। তো আই গো, আমি টুও লিখতে পারবো, এখানে আমি টি ও যদি লাগিয়ে দিই, দেখেন এখানে টি আছে আর ও, তো কী হলো? আই গো টু হোম, এখানে কী হবে? টি ও হোম, টি ও। এখন এটিও সেন্টেন্স হলো আই গো টু হোম, আমি ঘরে যাই, আই গো টু হোম। বা আই গো হোম লিখে আমরা একটা সেন্টেন্স লিখতে পারবো, আই গো টু হোম, আমি ঘরে যাই, এটি লিখে আমরা একটি সেন্টেন্স লিখতে পারবো। তোমরা এভাবে চেষ্টা করবে। তাহলে চিলড্রেন, আজকে আমরা এখানে শেষ করে দিচ্ছি, আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।